হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের জন্য ডাব্লিউবিপিএসসি পরিচালিত ক্লার্কশিপ পরীক্ষার যে টাইপিং মানে ডিভি চলছে এবং টাইপিং তোমরা অনেকেই ওয়েট করছো যে কবে নাগাদ হতে পারে। তো তার আমি উত্তর নিয়ে এসেছি এবং সঠিক অথেন্টিক নিউজ তোমাদের সামনে পরিবেশন করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। দেখো, পিএসসিতে নীলাদ্রি স্যারের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনার মাধ্যমে যে তথ্য উঠে এসেছিল সেটার মধ্যে 5 নম্বর পয়েন্টটা দেখো। পিএসসি এখনো পর্যন্ত ভেন্ডর ঠিক করে উঠতে পারেনি। অর্থাৎ এই ভেন্ডর কি জিনিস, এটা হচ্ছে যে আর কি যে কোম্পানিতে আর কি পরীক্ষাটা টাইপিংটা নেবে সেই কোম্পানিটাকে বলছে। হ্যাঁ, তো টাইপিং টেস্ট মার্চের আগে হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাহলে আমরা কি পেলাম, যে টাইপিং টেস্ট মার্চেতে হবে। মার্চের আগে বলতে ফেব্রুয়ারিতে কিন্তু হবে না। এরপরে দেখো, বাকি আপডেটগুলো আমি বললাম না, ঠিক আছে। দেখো, ক্লার্কশিপ এর ডকুমেন্ট ভেরিফিকেশান চলছে, তবে যাদের প্রবলেম হচ্ছে, কিছু ভুল হচ্ছে, পিএসসি থেকে কিন্তু অফিসিয়াল এবং অফিসিয়াল টাইমে নয় এরকম এই সময়েও কিন্তু মানে রাত্রের দিকেও কিন্তু ফোন করা হচ্ছে, ইমেল করা হচ্ছে। এটা কয়েকজনের ফোন কলও কিন্তু আমার কাছে ছিল। এরপরে দেখো, গতকাল রাতে আর কি নীলাদ্রি স্যারের সঙ্গে কথা হয়েছিল, সেখানেও একটা আপডেট পেয়েছি। এটা হচ্ছে কপি, আমি বিভিন্ন জায়গা থেকে পেয়েছি। তো সেখান থেকে আমি তোমাদের বলছি, এটা আমার সঙ্গে কথা হয়নি, তবুও আমি বলছি। দেখো, টাইপিং টেস্ট মার্চের ফার্স্ট উইক নাগাদ হতে পারে, ঠিক আছে। এটা কথোপকথন থেকেই এসছে এবং ডিভি চলছে। এবং আরও একটা জায়গায় তিনি বলেছিলেন যে 50% স্টাফ নিয়ে কাজ হচ্ছে, তাই একটু দেরি হচ্ছে, ঠিক আছে। এরপরে দেখো, আর একটা তথ্য দিই। দেখো, নীলাদ্রি স্যারকে মেসেজ করা হয়েছে, দেখতেই পাচ্ছ, যে নমস্কার স্যার, ডিস্টার্ব করার জন্য ক্ষমাপ্রার্থী। আমাদের টাইপিং টেস্ট কবে কবে হতে পারে একটু বলতে পারবেন? আশা করি আপনি ভালো আছেন। তো দেখো, ডিভি শেষ হতে তো দেরি হচ্ছে, তাই ফেব্রুয়ারি গড়িয়ে যেতে পারে। অর্থাৎ ডিভি শেষ হতে দেরি হচ্ছে মানে ডিভি আমরা ধরে রাখতে পারি যে ফেব্রুয়ারি ফার্স্ট সেকেন্ড উইক। তারপরে যে আর কি কোম্পানি টাইপিং টেস্টটা নেবে, তারা তারা দেখবে, বিষয়টা টেস্ট করবে, তারপরে তার 10 থেকে 15 দিন আগে কিন্তু ডেট অ্যাডমিট ইস্যু করবে। তো এখানে বলছে যে তাই ফেব্রুয়ারি গড়িয়ে যেতে পারে, অর্থাৎ ফেব্রুয়ারিতে হবে না, গড়িয়ে মার্চে পড়বে। তো এরকম একটা আইডিয়া। তো আমরা ধরে চলতে পারি মার্চের 5 তারিখ থেকে 15 বা 10 তারিখের মধ্যেই কিন্তু আমাদের টাইপিং টেস্ট হবে, এবং এটা 3 থেকে হার্ডলি 6 দিন 5 দিন এরকম কিন্তু হতে পারে, ঠিক আছে। 3 দিন আছে, যে নোটিফিকেশানটা জারি করেছিল ভেন্ডরের জন্য, সেখানে কিন্তু আছে, ঠিক আছে। তো এই আপডেট আমি আশা করি তোমাদের জানাতে পারলাম তিন জায়গা থেকে, এবং এইগুলো পুরোপুরি নীলাদ্রি স্যারের কথা, আমার না, মন গড়াও নয়, ঠিক আছে। তো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি।